নমস্কার বন্ধুরা, আমার নাম ছোট সিং। আমি আজকে বেড়াতে যাচ্ছি তালেরবাড়া। তালেরবাড়া বেড়াতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা এত বড় তাল। তালটাকে এবার ছাড়াতে হবে, যুদ্ধ চলছে তাল ছাড়াতে। এবার তালের ছালগুলো ছাড়াতে হবে। একটা ছেড়েছে, এই ছাড়লো ছাড়লো, দুটো, তিনটে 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 ছেড়েছে। এইভাবে আমাদের তালগুলোকে ছাড়িয়ে নিতে হবে। বহুত খাটনি, ভালো লাগে না এত খাটনি। বাবা, এই দেখো পাল্টা ছেড়ে এইরকম হয়েছে। এবার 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 ভেঙে দিলাম, তিনটে বড় বড় বল বেরোলো তালের। তাহলে সে তাল মেলা। এবার তালটাকে এই ঝুড়ি দিয়ে তালের যে কাঠটা আছে সেটা বের করে নিতে হবে। এত খাটনি এত খাটনি বাবা, বাট লাস্টে খেতে দেখো মজা লাগবে। দেখো খেতে, দেখো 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 কেন তালের কত বেরোচ্ছে। এই যে এইটা হচ্ছে তালের ভেতরে কথা, এইটা দিয়েই আমাদের তালের বড়া হবে। এবার চটপট একটু নারকেল ছাড়িয়ে নিই। নারকেলটা ছাড়িয়ে নারকেলটা ভালো করে কুড়িয়ে নিতে হবে। এটা তো পরে কাজে লাগবে না, নারকেলটা বলছি কোথায় লাগবে। এবার দেখো যে কর্তা পেলাম তার মধ্যেই নারকেলের লো দিতে হবে। এবার নারকেলের লো দিয়ে দিলাম। নারকেলের লো দেওয়ার পর দিলাম একটু মৌরি। মৌরি দেওয়ার পর দিচ্ছি, কেড়েছি কেড়েছি, দিচ্ছি একটু আটা বা ময়দা। আমি তো ময়দাই দিয়েছি। আর ময়দা দেওয়ার পর আমাদের দিতে হবে সুজি। বাট সুজির আগে আমাদের দিতে হবে চিনি। চিনি দিচ্ছি আমি 2 চামচ। আরেকটা দিয়ে দিই, আরেকটা চামচ লাগবে। এবার দেবো সুজি, সুজিটা দিতে হবে। সুজি দেব কিছুটা, বেশি না, অল্প সুজি, অল্প সুজি দিয়ে তাকে ভালোভাবে মাখতে হবে, যাতে ভালো নরম এবং ক্যাতক্যাতে না হয়। ভালো করে ভালো করে ভালো করে মাখতে হবে তাল। এবার গরম তেলে ঝাপা ঝাপ ঝাপা ঝাপ ঝাপা ঝাপ করে ছেড়ে দা। ছেড়ে দিয়ে আবার লাল করে ভাজতে হবে, যাতে লাল লাল গোল গোল বলের মতন হয়ে যায়। লেগে যাচ্ছে। এবার দেখো লাল লাল হচ্ছে তো, হবে হবে লাল লাল বলের মতন হবে। দেখো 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 লাল হয়ে গেছে কি, দেখো লাল লাল বল। কিসের বল? তালের বল। এবার দেখো কেমন লাল হয়ে আছে। গরম গরম এটাকে তুলে নিতে হবে। তুলে নিয়ে সঙ্গে সঙ্গে পেটে পড়ে দিতে হবে, ঠান্ডা হতে দেওয়া চলবে না। গরম গরম নরম নরম তালের বড়া।
ভালো, এত ভালো যে যতই হয় ততই খাই লোক, খামিয়ান।